বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী, আগামী বছর এর থেকেও বড় দুর্গা কামালপুর গ্রাম ঘুরবে। सो हेलो, वेलकम बैक, नमस्कार, हो जय श्रीराम। मेरा नाम है प्रियांशु एंड वेलकम बैक इन अ न्यू वीडियो। आशा करता हूँ कि आप सब ठीक होंगे, और अगर ठीक नहीं हो तो चलो आज की एक न्यूज़ दे देता हूँ, और वो भी गुड न्यूज़। चूँकि दुर्गा पूजा तो पूरा जा चुका है, बट अब आने वाला है काली पूजा। और नेहटे और बारासात के बाद ना एक दुर्गा पूजा पैंडल, यार मतलब कोलकाता के बाद ना बहुत ज़्यादा फेमस हुआ था। कोलकाता की मूर्ति थी, वो था रानाघाट में बनाए जाने वाले कमलपुर नाम के विलेज में जो दुर्गा माँ की मूर्ति बनाई जा रही थी। और मैं फिर से आज आ चुका हूँ कमलपुर में, यानी रानाघाट में लोकेटेड कमलपुर गांव में, जहाँ पर बनाई जा रही है लगभग 50 से 60 फुट ऊंची काली माँ की प्रतिमा। और शंकर जी की प्रतिमा तो इतनी बड़ी आपको स्क्रीन पर दिख रही होगी ना, जितनी बड़ी बहुत सारी जगहों पर काली माँ की प्रतिमा होती है। सो चलो वीडियो को शुरू करते हैं ज़्यादा देर ना करके। और हाँ, आज की इस वीडियो में मैं सब चीज़ें बताऊंगा कि कैसे क्या डिटेल्स है, क्या चीज़ यहाँ पर बनाई जा रही है, काली माँ की मूर्ति कितनी बड़ी होने वाली है, और क्या खूब खासियत रहने वाली है इस मूर्ति की। देखो सच कहूँ तो अभी भगवान शिव की प्रतिमा का काम बहुत जोरों शोरों से चल रहा है, और माँ काली की प्रतिमा का काम अलग से चल रहा है, वो भी आगे वीडियो में आपको दिखाऊंगा। अभी यहाँ पर मूर्ति को सबसे पहले, यानी जैसे दुर्गा माँ की मूर्ति को, यानी जैसे ये लोग बना रहे थे विश्व की सबसे ऊँची मूर्ति दुर्गा माँ की, उस टाइम इन लोगों ने 111 फुट हाइट बताया था, बट ये अप्रॉक्सीमेटली 125 फुट चला ही गया था लगभग। और इन लोगों ने मूर्ति का जैसा स्ट्रक्चर तैयार किया था, पहले मतलब मिट्टी का एक बेस तैयार करा था, उसके बाद उस पर फाइबर की एक लेयर ढाली थी, उसके बाद मिट्टी के मतलब लेयर को गिराकर यानी गलाकर, और फाइबर के लेयर को इन लोगों ने खड़ा करना था कलर करके। और सेम वैसा ही इस बार भी हो रहा है महादेवी जी की मूर्ति के बाद। मैं आगे अगर आपको काली जी की मूर्ति के बारे में बताऊं तो वो इन लोगों ने पहले ही मिट्टी के स्ट्रक्चर को तैयार कर चुका मतलब कर लिया था, और अभी के टाइम में फाइबर की जो स्ट्रक्चर ढालनी थी ना, फाइबर के जो सांचे ढालने थे, वो भी तैयार करे जा चुके हैं। मूर्ति खासा बड़ी हुई है, ऐसी नहीं कि मतलब जैसे अगर माना जाए माँ काली और शिव जी की मूर्ति को मिला के, तो लगभग टोटली 60 फुट के लगभग अप्रॉक्सीमेटली मतलब मैक्सिमम जा सकती है हाइट, ऐसा मानना है और देखने में भी लग रहा है। मूर्ति की टोटली कटिंग्स ना, पूरी डिटेलिंग पर ध्यान दी गई है। ऐसी ही सेम आपको दुर्गा माँ की प्रतिमा फाइबर से सांचे में ढाली हुई दिखी हुई थी, जो कि कुछ कारणों से बंद करवा दिया गया गवर्नमेंट के द्वारा, जो कि बहुत ही ज़्यादा गलत हुआ, क्योंकि आधे से ज़्यादा पैसे खर्च करे जा चुके थे क्लब के कमेटी के लोगों के द्वारा, और बहुत ही ज़्यादा ये दुखदायी था बंगाल के लोगों के लिए और पूरे लोगों के लिए जो मतलब बंगाल में घूमने आते हैं। मूर्ति के साथ साथ अभी आप देखो, मूर्ति के साथ सजावट की सारी चीज़ें भी यहाँ पर स्ट्रक्चर्ड करी जा रही है। आप ध्यान से देखो कितने डिटेलिंग से इसको ब्रश से पेंट्स करी जा रही है, या पेंट्स ना तो उनको मतलब साफ सफाई करी जा रही है, जो कि अब धीरे धीरे कंप्लीट ही होने वाली है, क्योंकि काली पूजा आने में ज़्यादा दिन नहीं बचे। 3 से 4 दिनों में अब काली पूजा की टोटली तैयारियाँ कंप्लीट हो ही जाने वाली है बस। और सेम ऐसी आपको दुर्गा माँ की प्रतिमा, देखो मैं एक चीज़ें बताता हूँ आपको, दुर्गा माँ की प्रतिमा वगैरह बहुत सारी चीज़ें दिखी थी, जो कि एक बहुत बड़ा रिकॉर्ड बनते बनते रह गया। और अब इन लोगों ने प्लान करा है कि 2025 में दुर्गा माँ की प्रतिमा बहुत ही ज़्यादा खास बनाएंगे, बहुत ही ज़्यादा खास। चलो कमेटी के लोगों से भी बात करूँगा, और कुछ आप झलकियाँ देखो, ये दुर्गा माँ की प्रतिमा की कुछ झलकियाँ हैं, और यहाँ पर जगधात्री माँ की प्रतिमा भी बनाई जा रही है। सो देखना ना भूलना, वीडियो को आगे देखते रहो। যাচ্ছে এই বাসটা ছাড়া, এই বাসটা ছাড়া। নমস্কার, আমরা কিন্তু শিবাদারে পেয়ে গেছি। বলছি দুর্গা পুজো তো হলো না, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কালী ঠাকুর তৈরি করা হচ্ছে। এখানে কি কালী পুজো হবে? অনেক দর্শক কিন্তু ভাবছে সেখানে কালী পূজাও হবে। না না, এর মাঝখানে তো তোমরা আসো নি, মাঝখানে
আমরা গতদিন যখন শিল্পীদের প্রতিবাদ হয়েছে, সেই সাথে এর আগেও তো আমরা বলেছিলাম শুধু তো এটা পুজো হিসাবে ছিল না, একটা বিকল্প অর্থনীতির জায়গায় বিকল্প যদি বলো বিকল্প কর্মসংস্থান যেটাকে বলে, বর্তমানে তো কর্মসংস্থানের একটা দারুণ জায়গায় রয়েছে দেশে, তো সেই জায়গায় দাঁড়িয়ে যে একটা মানে গ্রামের প্রত্যন্ত গ্রামের মধ্যে কি আছে, এখানে চাষবাস ছাড়া কিছু নেই, তো বিকল্প একটা অর্থনীতির দিকে আমরা এগোতে চাইছিলাম, তো যার কারণে প্রথম যে উদ্যোগটা নেওয়া হয়েছে সেটাকে এটাকে শিল্প গ্রাম হিসাবে তৈরি করার চেষ্টা হয়েছে। যেমনি আগের দিন এটা বড়দুর্গা আর্ট ভিলেজ বলে, যেটা তত্ত্বাবধানে কামালপুর অভিযান সংঘ থাকছে, রয়েছে আমাদের এখানে যারা রাষ্ট্রপতির কাছে সম্বর্ধিত হয়েছে, এরকম শিল্পীও রয়েছে, বাহুবলি সেটে কাজ করেছে, তো এরকম শিল্পীরা রয়েছে, ধরো এর একটা টিম আছে, শিল্পীদের একটা টিম আছে, এরা চারজনা মাটির মেন শিল্পী আছে, ফাইবারের শিল্পী আছে, তো এইভাবে এরা আছে সবাই, নীতিশ, অপূর্ব, বাপি, প্রশান্ত, তো এরা আমাদের আশেপাশেরই শিল্পী, তো এদের দ্বারাই যদি আরও একটা বড় শিল্প গড়ে ওঠে, তো সেই জন্যই আমাদের চেষ্টা ছিল যে এখানে একটা বড় শিল্প, আর এই শিল্পটাকে মানুষ চেয়েছে, যে শিল্পকর্ম এখানে তৈরি হয়েছে এটা মানুষ পছন্দ করেছে, তো আমরা পরপরই দেখো এই যে মা কালী, এটা 51 ফুটের মা কালী আছে শিবের ওপর দিয়ে টোটাল স্ট্রাকচার দিয়ে, এটা 51 ফুটের একটা মা কালী আছে, এটা আরংঘাটা গোল্ডেন টাচ ক্লাবের মা কালী। আচ্ছা, মা কালীর হাইটটা কত ফুটে হতে চলেছে? ওটা ওরা 51 ফুট করছে বেস দিয়ে, তো সেটা মা কালীর সাথে ওখানে মহাদেবও তৈরি হচ্ছে। আচ্ছা, তো সেই জায়গাটা আসছে, এবার এর পরপরই আবার দেখবো একটা জগদ্ধাত্রী আছে, সেটা আছে কৃষ্ণনগরে যাবে, ওটা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী, বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী কামালপুরেই হবে, যেখানে বিশ্বের বড় দুর্গা হয়েছিল, পুজোটা হচ্ছে এটা, এটা তৈরি হচ্ছে কামালপুরে। আচ্ছা, তো এটা যাবে হচ্ছে ক্লাব প্রতিভা কৃষ্ণনগর, কৃষ্ণনগর ক্লাব প্রতিভা, ওটা গিয়েও ভিডিও করতে পারো তোমরা এরপরে, ঠিক আছে, এটা যখন যাবে পরপর থাকবে। ওটা হাইট কত হবে? ওটা হাইট ওরা এর আগে বোধহয় 62 ফিট আছে, তো সেটাকে ব্রেক করবে, ওটা সিক্রেট আছে ওদের, ঠিক আছে। আচ্ছা, আর অন্য কিছুর পরিকল্পনা কিন্তু রয়েছে? মানে অন্য কিছু বলতে কি, আপাতত তো ধরো এটা চলছে, এবং এর সাথে আরো বলি এটার একটু কথা আছে, যেমনি আর কি আগামী বছর অলরেডি 4টে বড় দুর্গার জন্যে কথাবার্তা চলছে, এবং একটা বড় মা কালী তোমার 85 ফুট এভাবে, তো সেটারও আগামী বছরের জন্য, এই বছর না, সেগুলোরও এখানে মোটামুটি একটা কথাবার্তা ফাইনাল হয়ে গেছে। আর আগামী বছরে কি আমরা এখানে বিশ্বের বড় দুর্গা দেখতে পারবো? না, সেটা তো আমাদের রয়েছে, এর আগের দিন ধরো আমাদের সরকার পক্ষের জেলা নেতৃত্ব এসেছিল, তো সেখানে আমাদের গ্রামবাসী সবাই আবেদন করেছে যে আগামী বছর এর থেকেও বড় দুর্গা কামালপুর গ্রাম করবে, এর থেকেও বড়, মানে 111 ফুটের থেকেও বড় বড় দুর্গা, তো সেটার পারমিশন ইমিডিয়েট দিতে হবে, আর যে কারণে পারমিশনটা হয়নি মূলত রাস্তার জন্য বলেছে, সেটা হচ্ছে 12 ফুট কংক্রিটের রাস্তা বলেছে, সেইটা ইমিডিয়েট 18 ফুট হোক 24 ফুট হোক এটা সম্প্রসারণ করার জন্য আবেদন করা হয়েছে, এবং যে জমিগুলো কৃষকরা ফেলে রেখেছিল তার একটা ক্ষতিপূরণ বাবদ চাওয়া হয়েছিল, তো সেটা নিয়ে আমাদের বলেছিল যে উচ্চ নেতৃত্ব সাথে কথা বলে ওনারা পরে হয়তো কোনো প্রশাসনিক বৈঠক বৈঠক করতে পারেন, কিন্তু সেগুলো নিয়ে আমরা এখন আপডেট নেই, তো যেটা হবে আমরা চেষ্টা করব যে আগামী বছর এর থেকেও বড় দুর্গা যাতে সবাইকে দেখানো যায়, সেটা তৈরি করবে কামালপুর অভিযান সংঘেরই সমস্ত তত্ত্বাবধানে যে সমস্ত শিল্পীরা আছে তাদের মাধ্যমে তৈরি হবে। তো এছাড়াও দেখো আমি এর আগেও আগে বলেছিলাম যে আগামী বছর আরও 20টা বড় দুর্গা হোক, হ্যাঁ, অনেকে হয়তো অন্যভাবে নিতে পারে যে কেন 20টা বড় দুর্গা করবে, এটার পর কি রেগে গেল নাকি এরকম নাকি, ওরকম ঠিক ঠিক নয়, কারণ কি দেখো একটা বড় দুর্গা হচ্ছিল যেটার ভয় ছিল অতিরিক্ত ভিড় হবে একটা, হ্যাঁ, তো 20টা যদি ওয়েস্ট বেঙ্গলে বড় দুর্গা হয় তাহলে ভিড়টা 20 জায়গায় ডিস্ট্রিবিউট হয়ে যাবে, তো অবশ্যই একটা জায়গায় ভিড় আসার সম্ভাবনা, আমি অলরেডি ওই কারণে বলছি 4টে বড় দুর্গা অলরেডি তারা যোগাযোগ করেছে যে এই বড় দুর্গা হবে তাদের ওখানে বিভিন্ন ডিস্ট্রিক্টে, তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই হয়তো সব জায়গায় বড় দুর্গা হলে পরে ভিড়টা কম হবে, তারপরে অনেকেই বলেছে বড় দুর্গা মা করে লাভ কি, ছোট করলেই হয়, এগুলো নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, তো সেগুলোর জন্যও আমরা বলেছি যে দেখুন মা হচ্ছে তার ক্ষমতা অসীম বিশাল, মাকে তো সরাসরি কেউ চোখে দেখেনি, তো কেউ যদি বলে মা ছোট হবে তার কাছে ছোট হবে, তো কেউ যদি বলে মায়ের সাইজ বড় হবে, আমরা হয়তো সবাই বড় হিসাবেই দেখছি, তো মা বড় আমাদের কাছে অসীম ক্ষমতা অসীম, তো সেই কারণে আমাদের বড় মূর্তি দরকার আছে, আর মাকে আইনে বাধাটা একটা
ভুল যে একটা পরিবেশ আইন আছে যেটা মা দুর্গার মূর্তি 20 ফুটের বেশি করা যাবে না, আর প্যান্ডেল 40 ফুট। তো যেখানে আমার মনে হয় না গ্রামে এই প্রযোজ্য হয়, কারণ আমার ধারণা নেই, তবে আমার মনে হয় না গ্রামে, কারণ গ্রাম পরিবেশ আইনে সব থেকে যদি বলো গ্রাম মুক্ত বাতাস দেয়, এটা হচ্ছে সব থেকে বড়। অবশ্যই তো সেই জায়গায় দাঁড়িয়ে, আর যদি বলো কোনো শাস্ত্রে আমরা পাইনি মা দুর্গার সাইজটা কতটা হবে, বড় কি ছোট, তো সেখানে শাস্ত্রে যখন কোনো বাধা নিষেধ নেই তো সেখানে আইন কেন? আমি এও বলেছি আগামী দিনে এমন একটা দেশে কিংবা রাজ্যে এমন একটা প্রশাসনিক আইন আসুক যেখানে কিনা পুজো করতে গিয়ে আমাদের মতো এইরকম হ্যারাসমেন্ট না হতে হয় সবাইকে, শুধুমাত্র পুজো করব তো প্রশাসন তার কীভাবে হবে সেই সঠিকভাবে প্রশাসন চলে আসবে, যে পুজোটা যাতে বন্ধ না হয়, পুজোটা যাতে সঠিকভাবে পরিচালিত হয় সেই পরিস্থিতি আসুক, পুজো কোনো বন্ধ করে না। আমরা চাইবই যে আগামী দিনে কারোর জন্য এরকম আমাদের সাথে যেটা হয়েছে এরকম যেন না হয়, কারণ এটার যে কতটা কষ্ট সেটা কামালপুরবাসী জানে, এবং সারা হয়তো এই পুজোটা তো সবারই ছিল, সবারই। আমরা যখন উৎসর্গ করেছিলাম সারা বাংলার নাম হতো, সারা ভারতবর্ষের নাম হতো, তো সেই জায়গায় দাঁড়িয়ে এসছে তো, এখানেও তো বিদেশিরা এসছে, ফ্রান্স থেকে এসেও এই শিল্পকলার তারা এ করে গেছে, এটার একটা মানে কি বলবো ভালো বলে গেছে তারা, একটা শিল্প শিল্পর জায়গা থেকে তো এটা সৃষ্টিটা ভালো হয়েছে, যার কারণে লোক এত দেশে দেশের বাইরের থেকে চাহিদা বেড়েছে। তো আমরা আগামী দিনে দেখো এই মুহূর্তে তো গ্রামের চেহারা যদি বলো একটা বদলানোর জন্যই তো এটা ছিল, যে বিভিন্ন রকম কর্মসংস্থানের জায়গা, তো সেটার দিকে আমরা এখন ফোকাস করেছি যে আমাদের অন্তত আরও কিছু ছেলেমেয়ে এখানে র্যান্ডম কাজ করছে, তো সেটা আছে। এরপরে আর একটা জিনিসও আমরা করেছি যেটা এখন বলছি, যে বড় দুর্গা আর্ট ভিলেজ বলে যেটা কামাল অভিযান তত্ত্বাবধানে রয়েছে, তো সেটা চলছে, তার মধ্যে এই শিল্পকর্মগুলোই চলছে। এরপরে আমাদের যেটা আছে যে একটা এই শিল্পকলা নিয়েই একটা আর্ট স্কুল যদি বলো কলেজ বলো, এটা আমরা ভবিষ্যতে এটা আমরা এখানে কামালপুরে তৈরি করার চেষ্টা করব। এবং আর একটা ব্যাপার, ওই অনেক সময় বলা যায় যে এই যে দেখো এখন তো ডিজিটাল মাধ্যম প্রচুর, গ্রাম বাংলার প্রচুর ছেলেমেয়েরা আছে যারা কিন্তু যে বিভিন্ন রকম ছোট ছোট ফিল্ম বলে এগুলো ওগুলো সমস্ত কিছুই রেডি করছে ডিজিটাল মাধ্যম যখন, আর টোটালটা অনলাইনে একটা ব্যাপার আছে যেখানে কিনা অনেক তাদের বিজনেসের জায়গাগুলোও আছে, তো এরা যদি বড় বড় সেট আপ ভাড়া চায় যে বিভিন্ন রকম তাদের এই শ্যুট ফুট এগুলোর জন্যে, তো সেখানে হয়তো পারবে না। আমরা চেষ্টা করতে যেহেতু সেট ডিজাইনের কাজ অনেক জানে, আমাদের অপূর্ব আছে, তারপরে নীতিশ আছে, আর অন্যান্য শিল্পীরা যারা আছে, তো এরা মোটামুটি সেট ডিজাইনের কাজ জানে, কারণ কি সিরিয়াল শ্যুটিং বলো এই সমস্ত সেট ডিজাইন, ওই কারণে এর আগে বলেছে যে ফিল্ম সিটির মধ্যে যেগুলো ইনডোর শ্যুট আপ হয় সেই জায়গাগুলো আস্তে আস্তে আমরা প্রস্তুত করার চেষ্টা করব। এবং ধরো শুধু কামালপুরের অর্থনীতিতে কী হবে জানি না, বিভিন্ন রকম ইনভেস্টর আসলেও সেইভাবে আমরা এই জিনিসগুলো আস্তে আস্তে বিকল্প অর্থনীতির দিকে আমরা যাওয়ার চেষ্টা করব, সেটা কামালপুর অভিযান সঙ্গ মিলেই করবে, সবাই মিলেই করবে। আর ধরো আবার এখন কিউরিসিটি হচ্ছে পরের বছর মানে এর থেকে বড়, এর থেকে বড় আমরা এখন আবেদন রেখেছি, দেখো লড়াই তো আমরা চালিয়ে পরের বছর কি পুজো করার জন্য, তো এর থেকে বড় পুজো করার জন্য আমরা রাস্তায় আসছিলাম তখন থেকেই শুনছি যে পরের বছর কি, পরের বছর এর থেকে বড় হবে, এর থেকে বড় হবে, সেটা আমরা করব, আমরা চেষ্টা চালাবো এখন থেকে। গত বছর হয়তো আমাদের যে ঘাটতিগুলো ছিল না সেখান থেকেই আমরা শুরু করব, রাস্তা কিভাবে না না দেখা, এটা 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 আমাদের তো চেষ্টা থাকে হয়ে গেছে যে পূজোটা সেটা নিশ্চয়ই আছে। সব থেকে বড় এখন তো বলবো যে আগামী বছর আরো 4টে বড় দুর্গার অর্ডার হয়েছে, কিন্তু তার থেকে বড় কামালপুরেই হবে সেটাই আর কি। হ্যাঁ তো সেই সেই জায়গাটা তো আমরা ছাড়বো না, সেই জায়গাটা আমরা বড় করবো, তো সেটা আমাদের আগামী দিনে যেগুলো ছিল যে সমস্যাগুলো ছিল সেইগুলো কাটিয়ে উঠবো। এই যেহেতু বড় দুর্গা মা তো পুজো পাইনি, ঠিক এই মা দুর্গার আদলেই একটা পারমানেন্ট মন্দির হবে, আমরা এর আগের দিনেও ওটা ওখানে পুজো দেওয়া হয়েছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওইখানে আমাদের জায়গাটা অনেক ছোট হয়ে যাচ্ছে, ওই কারণে জায়গাটা একটা চুজ করার ব্যাপার রয়েছে, বড় জায়গায় ওটা একটা মন্দির তৈরি হবে, সবাই সেখানে পুজো দিতে, সাধারণত সচরাচর তো বড় মানে মা দুর্গার তো মন্দির দেখা যায় না, তো সেইভাবেই আমরা একটা মা দুর্গা। আর এখানে না সবাই আসার জন্য একটু বলছে, এবার আসার রাস্তাটা যদি একটু ঠিক, আরে এটা আসতে গেলে ওই রানাঘাট হয়েই আমাদের মেন সিটি, তো সেখান থেকে যদি আসে আসার পরে এখন ওখানে অটো ম্যাজিক আছে, ওখানে তো এখন বড় দুর্গা বললেই এখন তো সবাই নিয়ে আসবে, রানাঘাট স্টেশন থেকে, ওখানে
টোটো অটো ম্যাজিক যাই আছে সবকিছুতেই আসতে পারে, কারণ এটা বাস রুট নয়, বাস রুটে আসলে আবার। আচ্ছা দাদা বলছি আমরা একটু কালী ঠাকুরের কথা আসি, এখানে দেখতে পাচ্ছি বর্তমানে কিন্তু কালী ঠাকুর প্রস্তুতি হচ্ছে, তো কালী ঠাকুরের রঙের পর্ব কবে থেকে শুরু হতে চলেছে? এইটা তো আজকে বৃষ্টি না হলে আজকে থেকেই রঙের পর্ব শুরু হতো, হ্যাঁ যেহেতু বৃষ্টিটা হলো বৃষ্টিটা একটু না কমলে কাল পরশু সমস্ত কাজ কি এখান থেকে হয়ে কমপ্লিট হয়ে যেতে পারে? যাবে ফাইনাল, ফাইনাল টাস্কটা ওখানে গিয়ে হবে, ফাইনাল কাজটা ওখানে হবে। আর এখানে রঙের পর্ব করার পরেই ওখানে যাবে নাকি আর কোনো? এখানে ফার্স্ট কোট হয়ে যাবে, ফার্স্ট কোট হবে। আচ্ছা কিসে করে যাবে, মানে কেমন ভাবে ওখানে নিয়ে যেতে হবে, কারণ এত বড় কালিমা কিভাবে যাবে? ট্রাক্টর লরি এরকম গাড়িতেই যাবে। আচ্ছা কবে মানে এখান থেকে যাবে এটা? এটা যাওয়ার সম্ভাবনা আছে 25-26 তারিখ নাগাদ। চন্দননগরে যাবে? না না এটা যাবে আড়ংঘাটা গোল্ডেন টাস্ক ক্লাবে। আচ্ছা থ্যাংক ইউ অঙ্কিত। আমরা কিন্তু এখন শিল্পীকে পেয়ে গেছি, শিল্পীর কাছ থেকে কিছু আমরা জেনে নেবো। কালিটা হচ্ছে আড়ংঘাটা গোল্ডেন টাস্ক ক্লাবে, ঠিক আছে। কালিটার হাইট 100 হচ্ছে, ঠিক আছে। ওটা ফাইবারে হবে, এটাই ওদের 27 তারিখে ডেলিভারি দিতে হবে। এটা আমাদের কাজ অনেকটাই হয়ে গেছে, এখন সেটা দুদিন পরেই আমাদের ওখানে আড়ংঘাটাতে সেট আপ করে দেবো। রঙের কাজটা কবে হবে? এখান থেকে আমাদের প্রাইমার কালারটা মেরে নিয়ে হবে, ওখানে গিয়ে আমরা সেটিংয়ের আগে রংটা কি তাহলে ওইখানে হবে? ওখানে হবে। আর রংটা কি আপনারাই করবেন ওখানে? হ্যাঁ ওখানে আমাদের শিল্পীরাই করবে। আচ্ছা তাই এত বড় মাকে কিভাবে নিয়ে যাওয়া হবে? গাড়ি 107 বা নাহলে বড় একটা লরি ইয়ে করতে হবে ওখানে নিয়ে যাওয়া হবে, ঠিক আছে। আর এরপরে জগদ্ধাত্রী মানে কবে? জগদ্ধাত্রী হচ্ছে জগদ্ধাত্রী কাজ, কাস্টিং এর কাজ তো শুরু হয়ে গেছে, কাস্টিং এর কাজ আর আমাদের সিংহটা বাকি আছে। আগে তো এই কাজটার পরে আমরা সিংহটা ইয়ে করবো, সব শিল্পীরা মিলে কাজটা করা হচ্ছে আর কি। এই শিবের কাজ কিছুটা বাকি রয়েছে বলে আজকে সিংহটা ধরা হয়নি, শিবের কাজটা শেষ হলেই আগামীকাল হয়তো যদি পরিবেশ ভালো থাকে আগামীকাল আমরা সবাই মিলে মানে কালী ঠাকুরের পরে এবার জগদ্ধাত্রী ঠাকুর তৈরি করবেন আপনারা নাকি? হ্যাঁ হ্যাঁ জগদ্ধাত্রীর একটা অংশ কমপ্লিট মানে কাস্টিং হয়ে গেছে আর কি, এখন বাকি যে অংশ আছে সে ফাইবারের শিল্পী যারা আছে ওরা করবে, আর সিংহটা বাকি রয়েছে সিংহটা ধরাবে আর কি। আচ্ছা জগদ্ধাত্রী হাইটটা কত? জগদ্ধাত্রী হাইটটা প্রায় 70 ফিটের মতন হয়ে যাচ্ছে। আর এটা কি বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রী? আমার জগদ্ধাত্রী সম্পর্কে আপাতত তেমন ধারণা নেই, তবে সুজয়ের মুখে যেটা শুনলাম সব থেকে বড় জগদ্ধাত্রী, ঠিক আছে। এই জগদ্ধাত্রী ঠাকুরটা কোথায় যাচ্ছে? এটা কৃষ্ণনগরে যাচ্ছে প্রতিভা ক্লাবে, সবারই কারখানা নিজস্ব কারখানা রয়েছে যার জন্য সবাই ঠিকঠাক আসতে পারছে না, ঠিক আছে। যার জন্য এদিক ওদিক করে এখন সবার প্রচণ্ড চাপ পড়ে যাচ্ছে, ঠিক আছে। তাও সবাই আসার মাঝে মাঝে সবাই কারখানার কাজ ফিরে আসছে কাজ করতে, ঠিক আছে। এই হচ্ছে বিষয়, যার জন্য যদি সবাই আমরা থাকতাম, আমরা 4-5 জন যে প্রধান শিল্পী রয়েছি, ঠিক আছে, ওরা সবাই একসঙ্গে এলে পরে কাজের চাপটা কমে যায়। দেখা যাচ্ছে আজ 2 জন আসছে কাল 2 জন আসছে না, এরকম যার জন্য প্রেশারটা বেশি পড়ে যাচ্ছে। আর সময় তো খুব কম, সময় যদি একটু দীর্ঘায়িত হতো তাহলে আমাদের এই প্রেশারটা আসতো না। হয়তো কালী পুজো এমন একটা পুজো যেটা লোকের পাড়ায় পাড়ায় কিংবা বাড়িতে বাড়িতে অনেক হয়, সেই কারণেই শিল্পীদের এত চাপ। হ্যাঁ এই জন্য তো কারখানায় যারা আমাদের যে আরও প্রধান শিল্পীরা রয়েছে তাদের কারখানায় চাপ রয়েছে, এই জন্য এখানে সময়টা কম দিতে পারছে যার জন্য। আর আগামীতে তো আমাদের যেটা বলা হচ্ছে আর্ট ভিলেজ, তোমরা দেখেছো সব থেকে বড়দুর্গা আর্ট ভিলেজ, এখানে সমস্ত ধরনের কাঠ পাথর ফাইবার বা কেউ যদি মেটালেরও করতে চায় সে ব্যবস্থাও আমাদের রয়েছে, বা কেউ যদি টেরাকোটারও যদি কোনো কেউ কোনো মূর্তি চায় সে ব্যবস্থাও আমাদের রয়েছে। আস্তে আস্তে টোটাল আমরা আর্ট ভিলেজ যেটা দুর্গা বড়দুর্গা আর্ট ভিলেজ আমাদের সমস্ত প্রসেসিং শুরু হয়ে গেছে, আর কদিন পরে তো আমাদের ওয়েবসাইটেও লঞ্চ করা হবে, ওখানেও আমাদের সমস্ত আপডেট পাওয়া যাবে। আর একটা ট্রাস্টি সেটা গঠন করে সেটা একটা ট্রাস্টির আন্ডারে নিয়ে যাতে গ্রুপ কিছু করা যায় সেই ভাবনা রয়েছে, যাতে আমাদের এই বর্তমান সময়ে যে কর্ম সমস্যা বা বেকারত্বের সমস্যা এখানে যদি বড় কিছু করা যায় তাহলে সে শিল্পী মনোভাব সুলভ যেসব ছেলে মেয়ে আছে বা কাজ শিখতে চায় সেই সব ছেলেপুলেরা কাজ করতে পারবে, একটা বড় দিক খুলে যাবে। তাছাড়া আমাদের যেটা ভাবনা রয়েছে যেটা ইনডোর ফিল্ম শুটিংয়ের যে সেটাকে আস্তে আস্তে দেখা যাচ্ছে যদি ফিল্ম সিটিতে পরিণত করা যায় সেটা আগামী ভাবনা আছে, এখন কতটা বাস্তবায়িত করা যায়। যদি আমাদের বড় ধরনের কোনো স্পন্সর বা কিছু এসে যায় তো আমাদের সেটাও সম্ভব হবে।
বড় দুর্গা শিল্পগ্রাম এটা যে মানে নামকরণ হলো, এর মানে নামকরণ হওয়ার পর আপনারা কটা প্রতিমার অর্ডার পেয়েছেন? এই মুহূর্তে আমাদের প্রচুর অর্ডার আসছে, যেমন কালীর আছে, তারপরে বড় চারটে দুর্গার কথাবার্তা চলছে, সরস্বতী এসে গেছে, লক্ষ্মী কালী, কালী তো এই পৌষ মাসে অনেক বড় কালীর ইয়ে রয়েছে। সেই পৌষকালীর হাইটটা, হ্যাঁ পৌষকালীর হাইটটা এই মুহূর্তে বলা যাচ্ছে না, ওরা আসবে মাঝে কথা বলতে।